আমি আজকে আবার নতুন করে আমার অ্যাপাচির এলইডিটা চেঞ্জ করব, কারণ এই আলোটা আমার কাছে সাফিসিয়েন্ট মনে হচ্ছে না। মানে আলো আলহামদুলিল্লাহ অন্য ইয়ার চেয়ে অনেক ভালো, বাট অ্যাজ আই এম এলইডি ইম্পোর্টার, সো আমার কাছে মনে হচ্ছে না যে, আমার কাছে অবশ্যই মনে হচ্ছে যে আমার গাড়ির লাইটের আলোটা কম। যেহেতু আমি লাইটগুলো ইম্পোর্ট করি, সো আমার বাইকের আলোটা হওয়া উচিত সবচেয়ে বেশি। সো আমি আজকে চেঞ্জ করব। এখন লাগানো আছে আপনার F75, যেটা কিনা হচ্ছে আপনার 50 ওয়াট আর 4000 লিউমেন। সো দেখি বেটার কিছু লাগানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি। এটা লাইটটা চেঞ্জ করাটা খুবই ইজি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এখানে দুইটা বোল্ট আছে, বোল্ট দুইটা খুলতে হবে। দেখি খোলার পর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে খুব সুন্দর করে এটা চলে আসছে। এখন আমি পুরাতন যে লাইটটা এটা খুলবো। জাস্ট লাইটটা খুললাম। লাইটটা খোলার পরে আমি এখানকার যে রাবারটা খুলব। সরি, লাইটটা আগে খুলবো। লাইটটা খুলে ফেলেছি আমি। এই যে লাইটটা চলে আসছে। ধরো সাইন ধরো। লাইটটা খোলার পরে এই যে আমি রাবারটা খুলে ফেললাম। এরপরে এটা অফ করো। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে এখানে যে পিনটা আছে, হ্যাঁ, আমাকে এই যে পিনটা খুললাম। আগের যে হোল্ডারটা আমি রিমুভ করলাম। এই হোল্ডারটা লাগে হচ্ছে লাইটটা, যে লাইটটায় জাস্ট এই যে এভাবে লাগে, এটা হচ্ছে হোল্ডার। ধরো এখন আমি নতুন লাইটটা নিই। সাইন ওই যে ওই বক্স থেকে একটা লাইট নাও। এই যে চাবিটা আছে, যে চাবিটা পকেটে রাখো, পরে আবার দেখা যাবে চাবি রাখা ভিতরে লক করে দিছি। এই যে এটা হচ্ছে P9 ফ্রম JDM লাইটিং। এটা হচ্ছে আমার কোম্পানি JDM লাইটিং। এটা হচ্ছে আমাদের মোটামুটি বলা চলে বেস্ট এলইডি। আমি এখন কি করব, জাস্ট এই জিনিসটাকে হোল্ডারটাকে খুললাম। খোলার পরে আমি এই হোল্ডারটাকে এখানে সেট করব। এখানে দেখো, হোল্ডারটাকে আমি এখানে সেট করলাম। এই যে ফার্স্ট আমি হোল্ডারটা সেট করলাম। সেট করে আমি লকটা লাগিয়ে দিলাম। ওকে, লকটা লাগানোর পর আমি করব কি, যে কাভারটা আছে, কাভারটা আমি লাগিয়ে দিব। এই কাভারটা যদি না লাগে, অনেক মেকানিক করে কি, আরেকটা লাইট দাও তো ফ্যান, আরেকটা লাইট দাও। এই যে তোমার হাতে করো, একটা লাইট দাও। অনেক মেকানিক করে কি, এই জিনিসটা তারা খুলতে জানে না, ঠিক আছে, বা অনেক লাইটের আছে এই জিনিসটা খোলা যায় না। তারা করে কি, এটা না ঢুকাতে পেরে এটাকে কেটে ফেলে। তো কেটে ফেলার পরে হয় কি, ফলে আপনার লাইটের ভিতরে অনেক ধুলাবালি ঢুকে যায়। তো যার কারণে খুব অল্প দিনের মধ্যে আপনার হেডলাইটের ভিতরে ধুলাবালি যাওয়ার কারণে আপনার হেডলাইটের ভিজিবিলিটি অনেক কমে যায়। তো এটা হচ্ছে মূল কারণ। এটা হচ্ছে খুলে দেন লাগাতে হয়। এটাকে করতে হবে, এই যে আমি এটাকে লাগিয়ে দিলাম। ওকে, হ্যাঁ, এটাকে খুব সুন্দর করে লাগিয়ে দিলাম। লাগানোর পরে এবার আমাকে খেয়াল রাখতে হবে, এই যে লাইটটা, এটা হচ্ছে আমার, এই বাল্বটা হচ্ছে আমার হাই বিম, আর ভিতরের বাল্বটা হচ্ছে আমার লো বিম। তো আমাকে সবসময় খেয়াল রাখতে আমার লাইটটা যদি এই অ্যাঙ্গেলে থাকে। আপনি যদি এই অ্যাঙ্গেলে যদি দেন, এই অ্যাঙ্গেলে দিলে হবে কি, লাইটের আলোটা ঠিক থাকবে না। বা এই অ্যাঙ্গেলে যদি দেন, আমি আপনাদেরকে সবভাবে দিয়ে দেখাচ্ছি আলোটা কীভাবে হয়। কারণ আমি ইচ্ছা করে এখন উল্টা লাগাচ্ছি। ওকে, আমি ইচ্ছা করে এখন লাইটটাকে উল্টা লাগাবো। আচ্ছা, উল্টা লাগানোর জন্য আমি যেহেতু দেখাচ্ছি, আমি এটা রিমুভ করেই যেন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে চারোদিক থেকে অ্যাঙ্গেলে লাগানো যায় আপনার ইচ্ছা মতো। জাস্ট আমি হোল্ডারে লাগিয়ে দিলাম। ওকে, নাও এবার আমি আপনাদেরকে দেখাই।
এগুলো নাও, এগুলো নাও। শেপ ঠিক নাই, ঠিক আছে, নিচে কাট পড়ছে, ঠিক আছে, আলো শেপটা ওকে। আর হচ্ছে আমি যদি এটাকে যদি এখন এটা আছে হচ্ছে, ও সরি, দুঃখিত, এটা বলবো হচ্ছে এইভাবে। এই যে আমি পাথালা করে বসালাম, ওকে। পাথালা করে বসালে কি হয় আপনারা দেখেন, স্যার আলো আলো পাথালা করে বসালে আলো এখানে একটা, এখানে একটা। আমি যদি হাই বিম দিই, হাই বিম দিলে আমার লো বিম কাজ করতেছে, আর হচ্ছে লো বিম দিলে হচ্ছে এই হচ্ছে আলো, ঠিক আছে। এই হচ্ছে আলো। ঠিক আছে, আমি জাস্ট এখন ঠিক ভালোভাবেই লাগিয়ে দিচ্ছি যেভাবে থাকার কথা। রাবারটা দাও সেন। এই যে এটাকে ঠিক মতো লাগিয়ে দিতে হবে, এই যে রাবারটাকে একদম, এই যে দেখো এখানে এই রাবারটা যাতে একদম খুব সুন্দরভাবে লাগে। হ্যাঁ, রাবারটা যদি ঠিক মতো যদি না লাগে তাহলে কিন্তু অনেক ধুলাবালি ঢুকবে। এই হচ্ছে ঢুকালাম, ঢুকে আমি জাস্ট লক করে দিলাম, দ্যাটস ইট, আমার কাজ হয়ে গেল। ওকে, এবার আমি আবার এটা ব্যাক করবো, বোল্টগুলো করবো, বোল্টগুলো কই, দাও একটা দাও। বোল্টগুলো বাস, আমি বোল্টগুলো লাগিয়ে দিয়েছি। এই হচ্ছে নতুনটার আলো, P9। এটা হচ্ছে লো বিম হাই বিম, মানে হাই বিমেও বিম প্যাটার্নটা এত সুন্দর আসলে বলার বাহিরে। লো বিম হাই বিম, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্যাটার্ন আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা অনেকেই বলেন যে মানুষের চোখে লাগবে, আপনি দেখেন এই একটা এর উপরে কিন্তু আলো যাচ্ছে না, এই একটা দাগের উপরে কিন্তু আলো যাচ্ছে না। হাই বিম দিলে প্রত্যেকটা গাড়ির প্রত্যেকটা যেই কোনো হেডলাইট অন্য গাড়ির চোখে লাগবেই। হুম।